যেহেতু সামনে শীত আসতেছে, আপু মা ভাবিকে যেন খুব ভালোভাবে আপনার কাপড়টা ওয়াশ করতে পারে, শীতে যেন কোনো কষ্ট না হয়, স্পেশাল ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। গরম পানি ফ্যাসিলিটি আছে 1200 থেকে 1400 আরপিএম আপনি পেয়ে যাবেন 14টা অপশন, আপনি কাপড় ওয়াশের অপশন আপনি পেয়ে যাচ্ছেন। আপনি মোটর ওয়ারেন্টি পাবেন লাইফ টাইম বলতে অনেকে ভাবে হয়তো 15 বছর 20 বছর, না এটা না। আপনার প্রোডাক্ট আপনার কাছে যত বছর থাকবে মোটর ওয়ারেন্টি তত বছর, সেটা 15 20 30 40 যত বছরই থাকুক না কেন। বাট আমাদের এটা হায়ার এক্সক্লুসিভ শোরুম, যেটা হচ্ছে আপনি প্রোডাক্ট যেটা নিবেন সরাসরি অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট কোম্পানির প্রতিনিধি আপনার বাসায় গিয়ে ফ্রি ইনস্টলেশন করে দিয়ে আসবে। ঢাকা মেট্রোর মধ্যে ডেলিভারি ফ্রি, ইনস্টলেশন ফ্রি, অল বাংলাদেশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আবারও চলে আসছি হায়ারের অফিসিয়াল শোরুমে। এই শোরুমের লোকেশনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যমুনা ব্যাংক আছে, পাশে ব্যাংক এশিয়া আছে। এটা পাশের যে শোরুমটা, আপনারা কিন্তু এই শোরুমে আসলে অফারটা কিন্তু পাবেন। যেহেতু অফিসিয়াল শোরুমে আছি, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100% অফিসিয়াল প্রাইস এবং 100% অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ অরিজিনাল প্রোডাক্ট আপনারা পাবেন। আমার সাথে আছেন আপনাদের সেই প্রিয় আতিক ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো আছি। আপনাদের শোরুমে আসলে ভাই ডিসপ্লে দেখলে মনটা ভালো হয়ে যায়, মানে এত সুন্দর করে সবকিছু সাজায় গুছিয়ে রাখেন। একটু ভাই কি অফার দিবেন আজকে বলেন তো ওয়াশিং মেশিনে? আজকে অফার থাকবে ভাই ওয়াশিং মেশিনে, যেহেতু সামনে শীত আসতেছে, আপু মা ভাবিকে যেন খুব ভালোভাবে আপনার কাপড়টা ওয়াশ করতে পারে, শীতে যেন কোনো কষ্ট না হয়, স্পেশাল ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। স্পেশাল ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। ফ্ল্যাট ডিসকাউন্ট। আচ্ছা, আপনারা হয়তো বা জানেন আতিক ভাইয়ের এই শোরুম থেকে, মানে অফিসিয়াল শোরুম থেকে এত কম প্রাইসে বা এত বেশি ডিসকাউন্ট কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। তারপর আপনার লোকেশন একটু বলে দিবেন শুরুতে। আমার লোকেশনটা হচ্ছে 68/1 হাজিপাড়া রামপুরা, একদম খুব পপুলার জায়গা। আপনি যদি রামপুরা ব্রিজ হয়ে আসেন তাহলে আপনার হাতে বায়ে পড়বে, এটা হচ্ছে আপনার হাজিপাড়া পেট্রোল পাম্পের একটু সামনে আগালে যমুনা ব্যাংকের নিচে। আপনি যদি মৌচাক বা হচ্ছে মালিবাগ থেকে আসেন তাহলে হচ্ছে আপনার হাতের ডানে পড়বে, জাস্ট আপনি দেখবেন যে যমুনা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার নিচে আমাদের হায়ার। আচ্ছা, এক্স্যাক্টলি, মানে আমি ভিডিও শুরুতে যেটা বলেছিলাম যে যমুনা এবং এশিয়া ব্যাংকের মাঝখানে যে শোরুমটা, এটাই কিন্তু আপনারা আসলে এই শোরুম থেকে অফারটা কিন্তু পাবেন। আমাদের এটা কিন্তু হায়ার এক্সক্লুসিভ শোরুম, এখানে কিন্তু শুধুমাত্র হায়ার ব্যতীত আদার্স কোনো প্রোডাক্ট সেল হয় না। এটা একটা ফ্র্যাঞ্চাইজি শপ, যেটা হচ্ছে হায়ারের। প্রথমে হচ্ছে আমাদের ফ্লোরিং ওয়াশিং মেশিন গুলো দেখাই। তো ফ্লোরিং এর মধ্যে ভাই আমরা দেখতে পাচ্ছি 8 কেজি এবং হচ্ছে 12 কেজি, আমাদের কাছে আরো মডেল আছে। তো প্রথমে শুরু করি 8 কেজিটা নিয়ে। আচ্ছা, 8 কেজি, এটা হচ্ছে 8 কেজি ভাইয়া। হায়ারের সব থেকে বেশি বিক্রিত ওয়াশিং মেশিন হচ্ছে আমাদের 8 কেজি ফ্লোরিং ওয়াশিং মেশিন। কেন হায়ার নিবেন? আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, ভাই বাজারে এত এত ব্র্যান্ড থাকে, আমরা কেন হায়ার নিব? আমি যদি প্রথমে একটু ড্রামটা দেখাই, ড্রামটা হচ্ছে 5 to 5 ড্রাম, 525 মিলিমিটার ড্রাম, একটু বিগ ড্রাম, যেটা হচ্ছে আদার্স কোনো ব্র্যান্ড আপনাকে প্রোভাইড করবে না এই বাজেটের মধ্যে। এবং এটা মোটর ওয়ারেন্টি হচ্ছে লাইফ টাইম, ডুয়েল স্প্রে টেকনোলজি আছে, কাপড়টাকে ওয়াশে পরে ডুয়েল স্প্রে করে আপনার গ্লাসটাকে পরিষ্কার করে দেওয়া হবে। গরম পানি ফ্যাসিলিটি আছে 1200 থেকে 1400 আরপিএম আপনি পেয়ে যাবেন 14টা অপশন, আপনি কাপড় ওয়াশের অপশন আপনি পেয়ে যাচ্ছেন। গরম পানি অপশন আছে, স্টিম সিস্টেম আছে, আপনি চাইলে নিজস্ব আরপিএম আপনি সেট আপ করতে পারবেন। এটাও কিন্তু ভাই সম্পূর্ণ বডিটা হচ্ছে এসএস, এবং গ্লাসটা হচ্ছে পুরোটাই আপনার থার্মাল গ্লাস, যে গরম পানি দিবেন ভেঙে যাবে, লোকাল ব্র্যান্ডের মতো এরকম কোনো ভয় পাওয়ার অপশনই নেই, কারণ প্রোডাক্টটা সরাসরি বাহির থেকে আসে। তো 8 কেজির ওয়ারেন্টিটা বলি ভাই, আমাদের মোটর পুরো ফ্লোরিং, মানে প্রত্যেকটা ফ্লোরিং ওয়াশিং মেশিনেই আপনি মোটর ওয়ারেন্টি পাবেন লাইফ টাইম বলতে অনেকে ভাবে হয়তো 15 বছর 20 বছর, না এটা না। আপনার প্রোডাক্ট আপনার কাছে যত বছর থাকবে মোটর ওয়ারেন্টি তত বছর, সেটা 15 20 30 40 যত বছরই থাকুক না কেন। এবং পার্টস এবং সার্ভিস পাবেন 1 বছর। সাথে ভাইয়া কিন্তু স্পেশাল গিফট থাকবে, আমি আবার বলছি ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। স্পেশাল গিফট হচ্ছে 2টা করে লিকুইড ফ্রি পাবেন, 1 লিটার 2টা লিকুইড আপনারা ফ্রি পাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের হায়ার এক্সক্লুসিভ হাজিপাড়া রামপুরা এই শোরুম থেকে। এরপর প্রাইসটা যদি একটু দেখাই আমি, আমাদের 8 কেজির মার্কেট প্রাইস হচ্ছে ভাই 62,400 টাকা। সাইড ব্লক থেকে যারা আসবে দাম পড়বে মাত্র 54,000 টাকা। আচ্ছা, আপনি চিন্তা করেন 62,400 টাকা কিন্তু এমআরপি, আপনি একটা অফিসিয়াল শোরুম থেকে পাচ্ছেন মাত্র কত ভাইয়া? 54,000 টাকা। 54,000 টাকা। আপনি কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন? আমাদের মেইন যে ডিসকাউন্ট এটা কিন্তু 8%। 8%। আচ্ছা আচ্ছা। কিন্তু আমাদের যেহেতু ফ্ল্যাট ডিসকাউন্ট বা সাইডবার ব্লক থেকে যারা আসবে সরাসরি ফ্ল্যাট 13% ডিসকাউন্ট। আমরা কিন্তু কোনো লোকাল কোনো ডিলার না যে আপনার কাছে প্রোডাক্ট সেল করে পরবর্তীতে আপনি আমাদের কাছে সার্ভিস পাবেন না। আপনি অনেক মিষ্টি মিষ্টি কথা শুনবেন, বাট পরবর্তীতে আপনাকে হ্যাসেল পোহাতে হবে। বাট আমাদের এটা হায়ার এক্সক্লুসিভ শোরুম, যেটা হচ্ছে আপনি প্রোডাক্ট যেটা নিবেন সরাসরি অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট কোম্পানির প্রতিনিধি আপনার বাসায় গিয়ে ফ্রি ইনস্টলেশন করে দিয়ে আসবে। আচ্ছা, আমি যখনই কোনো অফিসিয়াল শোরুমে ভিডিও করি, আমি সব কাস্টমারদেরকে বলি, ভাই আপনি যেখান থেকে প্রোডাক্ট পারচেজ করেন আপনার টাকা আপনার সিদ্ধান্ত, তবে প্রোডাক্ট পারচেজ করার আগে আপনি এইটুকু মাথায় রাখবেন, আপনি একটা প্রোডাক্ট কেনা মানে কিন্তু শেষ না, এটা পরে 10 বছর 20 বছর আপনি যত বছর চালাবেন একটা আফটার সেল সার্ভিস বলে কোনো কথা আছে। অবশ্যই আপনি অফিসিয়াল শোরুম থেকে পারচেজ করলে সেটা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারবেন। অনায়াসে যে কোনো সমস্যা হবে সরাসরি হায়ারের হটলাইন নাম্বারে ফোন দিবে,
হায়ার আপনার বাসায় গিয়ে হোম সার্ভিস প্রদান করবে। জি, তারপরে ভাই কোনটা এরপর আছে? হচ্ছে ভাই 12 কেজি, আমাদের ফ্রন্ট লোডিং কিন্তু সবগুলো ভাই ইনভার্টার। তো 12 কেজি যেটা আছে এটা কিন্তু বিগ ড্রাম। অনেক প্রবাসী ভাই আমাদেরকে বলেন যে ভাই আমরা তো বিদেশ থেকে কম্বল নিয়ে আসি, ব্ল্যাঙ্কেট নিয়ে আসি, আমি এটা ওয়াশ করতে পারবো আচ্ছা, কিনা। ডাবল কম্বল থাকে, ডাবল কম্বল থাকে। বিদেশ থেকে আপনি যারা আনে, সিঙ্গেল হ্যাঁ। কম্বল অথবা ডাবল কম্বল, ড্রামকে আপনি 3 ভাগ ধরবেন, 3 ভাগের 2 ভাগ যদি এটা যায় অবশ্যই আপনি ওয়াশ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, আমরা 12 কেজিটাকে সবসময় সাজেস্ট করি যদি আপনি কম্বল ওয়াশ করতে চান তাহলে অবশ্যই 12 কেজিটা নিয়ে নেন। ওকে, এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি। এটা তো লাইফ টাইম ওয়ারেন্টি। জি। 12 কেজিটা ইনভার্টার টেকনোলজি, 1400 আরপিএম, আপনি 12টা অপশন পেয়ে যাবেন ওয়াশ করার জন্য। এটা মেড বাই হচ্ছে থাইল্যান্ডের ভাইয়া। মেড বাই থাইল্যান্ড? সরি ভাই, মেড বাই হচ্ছে মালয়েশিয়া। মেড বাই মালয়েশিয়া, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো এটা তো আপনি সেম, আপনি কিন্তু সফট টাচ বাটন পেয়ে যাচ্ছেন, জাস্ট টাচ, এটা কিন্তু পুরোটাই টাচ। আপনি এক একটা ঘোরালে প্রত্যেকটা অপশন বাই অপশন চলে আসবে। সুপার বিএলডিসি ইনভার্টার মোটর ব্যবহার করা, যার নয়েজ ভাইব্রেশন অন্যান্য ব্র্যান্ডের থেকে আমাদের ব্র্যান্ডের একেবারেই কম ভাইয়া। আপনি 2 হাত সামনে থাকলে আপনাকে ফিল, আপনি মনে করবেন যে আপনার ওয়াশিং মেশিনটা কাজ করতেছে, 2 হাত দূরে চলে গেলে আপনার ফিলই হবে না যে আপনার ওয়াশিং মেশিন কাজ করতেছে কিনা, মানে এত পরিমাণ নয়েজ এবং ভাইব্রেশন কম। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখবেন? আচ্ছা, 12 কেজি মার্কেট প্রাইস হচ্ছে ভাইয়া 54900 টাকা, মাত্র 84900 টাকা। জি, 84900 টাকা। দাম পড়বে মাত্র 73900 টাকা। 73900 টাকা, 73900 টাকা। আচ্ছা ঠিক আছে। এরপর হচ্ছে ভাই আমাদের সবথেকে হায়ারের যে মানে হাইপ তোলা যে ওয়াশিং মেশিন, সেটা হচ্ছে 10 কেজি। এই 10 কেজি কি কি ফ্যাসিলিটি আপনি পাচ্ছেন? 10 কেজিতে হচ্ছে আপনার ড্রেক ড্রাইভ মোটর পাচ্ছেন। ড্রেক ড্রাইভ মোটরটা হচ্ছে বেল্ট, ড্রাম এবং মোটর সরাসরি অ্যাডজাস্ট, এখানে কোনো বেল্ট ইউজ করা হয়নি, যার কারণে হচ্ছে এটা নয়েজ ভাইব্রেশন একেবারেই কম এবং সব থেকে কম। এবং এটা কিন্তু গিনেস বুক অল রেকর্ডও আছে। আপনি যদি যদি ইউটিউবে সার্চ দেন যে হায়ার ওয়াশিং মেশিন গিনেস বুক অল রেকর্ড, আপনি সরাসরি ভিডিওটা পেয়ে যাবেন। আমাদের ওয়াশিং মেশিন এত পরিমাণ নয়েজ কম। তো ডিরেক্ট ড্রাইভ মোটরটাও আপনি সেম পেয়ে যাচ্ছেন, লাইফ টাইম মোটর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, আপনি 12টা ওয়াশ করার অপশন পেয়ে যাচ্ছেন। এর মধ্যে কটন, সিনথেটিক, উল থাকবে, কুইক ওয়াশ থাকবে। আপনার এটা যেহেতু হচ্ছে আপনার 100% ড্রাই ড্রাই থাকবে, ওয়াশ এন্ড ড্রাই থাকবে, আপনার সিল্ক থাকবে, আপনার ব্ল্যাঙ্কেট থাকবে, বিভিন্ন অপশন আপনি পেয়ে যাবেন। এবং আপনি এটা কিন্তু ওয়াইফাই দিয়েও কন্ট্রোল করতে পারবেন, লাইক মোবাইলে অ্যাপস দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। টাইমিংটা কমাতে বাড়াতে পারবেন, আরপিএমটা কমাতে বাড়াতে পারবেন। তো প্রত্যেকটা অপশন এখানে দেওয়া আছে। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু 5 স্টার রেটিং প্রাপ্ত। আপনি কিন্তু হিউজ বড় একটা ড্রাম পেয়ে যাচ্ছেন, যেটা বাংলাদেশে কোনো ওয়াশিং মেশিন আপনি পাবেন না। এটাও কিন্তু সফট টাচ বাটন থাকবে। আমি যদি ভাই এটা প্রাইসটা একটু দেখাই ভাইয়া, এটা মার্কেট প্রাইস হচ্ছে 97900 টাকা। এটা হচ্ছে ওয়াশ এন্ড ড্রায়ার, এটা ডিসকাউন্টে পড়বে মাত্র 84900 টাকা। 84900 টাকা, জি, বিগ একটা ডিসকাউন্ট, আপনি 10000 টাকার অধিক একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সেম টু সেম এর মধ্যে ভাই আমাদের কাছে 10.5 কেজি ওয়াশটা পাবেন, শুধুমাত্র 85% কাপড় শুকিয়ে দিবে। আচ্ছা, এটা 100%, ওটা 80%, 85%। আচ্ছা, আমাদের বাকি শুধুমাত্র 10.5 কেজি ওয়াশ এন্ড ড্রায়ার ব্যতীত প্রত্যেকটা ওয়াশিং মেশিনে হচ্ছে 85% কাপড় আপনার শুকিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, ওইটা মার্কেট প্রাইস হচ্ছে 77900 টাকা, ডিসকাউন্টে পড়বে মাত্র 67500 টাকা। আচ্ছা ঠিক আছে, সেম টু সেম লুক থাকবে, শুধু ড্রায়ারটা থাকবে না। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভাই আমাদের 9 কেজির ফন্ডলিং ওয়াশিং মেশিন। এটা তো সেম টু সেম 8 কেজির মতো, কিন্তু এটা সফট টাচ বাটন থাকবে, জাস্ট টাচ স্ক্রিনের মতো। এটাও বিগ একটা ড্রাম পেয়ে যাচ্ছেন, লাইফ টাইম মোটর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা মার্কেট প্রাইস হচ্ছে ভাই 67900 টাকা, ডিসকাউন্টে পড়বে মাত্র 59000 টাকা। 59000 টাকা। সেম আপনি লাইফ টাইম মোটর ওয়ারেন্টি, ইনভার্টার টেকনোলজি, গরম পানি ফ্যাসিলিটি, স্টিম অপশন, আরপিএম পাবেন 1400, অনেক ফ্যাসিলিটি আছে যেগুলো হচ্ছে আপনার এআই টেকনোলজি পর্যন্ত আছে। ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আমরা আসলে এটা বলতে পারি না। আপনার যদি কোনো ইনফরমেশন লাগে সরাসরি আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাকে প্রপার ইনফরমেশনটা দিব। আচ্ছা, এবার আমাদের অনেকে প্রশ্ন করে ভাই প্রোডাক্টটা কিভাবে নিব। যদি আপনি ঢাকার মধ্যে হয়ে থাকেন, ঢাকা সিটির মধ্যে, অবশ্যই আমাদের সরাসরি শপটা ভিজিট করেন। আপনি দেখেন যেখানে আমরা হায়ার ভিত্তিতে আদার্স কোনো প্রোডাক্ট সেল করি কিনা, বা আমরা অথেন্টিক হায়ার কিনা, অথেন্টিক প্রোডাক্ট আছে কিনা। আবার যদি আপনি ঢাকার বাইরে হন, সরাসরি আপনি আমাদের চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টেলিগ্রাম নাম্বার আছে, সরাসরি আপনি সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো। ওকে ঠিক আছে। তারপরে হচ্ছে ভাইয়া টপ ফ্লোরিং 7 কেজিটা দেখায়। এটা হচ্ছে ব্যাচেলর অথবা ছোট ফ্যামিলির ওয়াশিং মেশিন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন। জাস্ট কাপড় দিবেন, ডিটারজেন্ট দিবেন, প্রোগ্রাম সিলেক্ট করবেন, বাকি কাজটা হচ্ছে ওর। ও আপনার কাপড়টাকে ওয়াশ করবে, ওয়াশ করার পর 85% কাপড় শুকিয়ে দিবে। প্রাইসটা যদি দেখাবে, মার্কেট প্রাইস হচ্ছে 29900 টাকা, ফ্ল্যাট ডিসকাউন্টে পড়বে মাত্র 25900 টাকা। মাত্র 25900 টাকা। জি, মাত্র 25900 টাকা। ঢাকা মেট্রোর মধ্যে ডেলিভারি ফ্রি, ইনস্টলেশন ফ্রি, অল বাংলাদেশ। আচ্ছা, এরপরে আমি 8 কেজিটা যদি দেখাই, 2024 সালের লেটেস্ট মডেল, মেড বাই মালয়েশিয়া। একটু প্রোগ্রামগুলো দেখাই ভাই।
আপনি যে প্রোগ্রামগুলো পাচ্ছেন, নরমাল পাচ্ছেন, কুইক পাচ্ছেন, জিন্স পাচ্ছেন, ডেলিকেট পাচ্ছেন, হিজাব পাচ্ছেন, ব্ল্যাঙ্কেট পাচ্ছেন। শীতের জন্য কিন্তু পারফেক্ট একটা মুড হচ্ছে ব্ল্যাঙ্কেট। এরপর স্পিন এয়ার, এরপর আপনি ওয়াটার লেভেল সক পাচ্ছেন, ওয়াশ পাচ্ছেন, রেইন পাচ্ছেন, স্পিন পাচ্ছেন। টোটালি কিন্তু একটা অটো রিসেট আছে। ইলেকট্রিসিটি চলে গেছে ওইখান থেকে, যেখান থেকে বন্ধ হচ্ছে ওখান থেকে আবার পুনরায় চালু হয়ে যাবে ইলেকট্রিসিটি আসলে। পুরো এসএস বডি ভাই, এটা হাইড্রোলিক দরজা আপনি পেয়ে যাচ্ছেন, ডিটারজেন্ট বার আপনি পেয়ে যাচ্ছেন। একটু প্রাইসটা একটু দেখাই ভাইয়া, মার্কেট প্রাইস হচ্ছে 36,400 টাকা। সাইড ব্লক থেকে যারা আসবে দাম পড়বে মাত্র 31,500 টাকা। 31,500 টাকা। জি, এটা অনেক চমৎকার। 5 স্টার মধ্যে ভাই 3 স্টার রেটিং প্রাপ্ত, পার মানে ইলেকট্রিসিটি বিল আসবে 2 টাকা 50 পয়সা। আচ্ছা আচ্ছা। একদম ঢাকা মেট্রোর মধ্যে আমরা ডেলিভারি ফ্রি এবং ইনস্টলেশন ফ্রি অল বাংলাদেশ। এরপর ভাই 9 কেজিটা দেখতে পাচ্ছেন, সেম টু সেম প্রোগ্রাম থাকবে, শুধু এমআরপিটা দেখাচ্ছি 39,400 টাকা, ডিসকাউন্ট পড়বে মাত্র 34,000 টাকা। অনলি 34,000 টাকা। অনলি 34,000 টাকা ভাইয়া। এরপরে ভাই আমাদের 10 কেজি ওয়াশিং মেশিনটা দেখাই। আমাদের এটা 316 সিরিজের, সেম আপনার 8 কেজি থেকে 12 কেজি পর্যন্ত হয়ে থাকে। এটাও সেম টু সেম প্রোগ্রাম থাকবে, শুধু ক্যাপাসিটিটা বেশি 10 কেজি। এটা মার্কেট প্রাইস হচ্ছে 43,900 টাকা। 43,900 টাকা ভাইয়া। এটাও ফ্ল্যাট ডিসকাউন্টে পড়বে মাত্র 38,000 টাকা। 38,000 টাকা 10 কেজিটা। 10 কেজিটা ভাইয়া। আচ্ছা, এটা কিন্তু আপনি নিলে জিতবেন আসলে, মানে প্রাইসটা থেকে বেশি হলে অন্যান্য ব্র্যান্ডের থেকে আমাদের প্রোডাক্টের দাম অনেক রিজনেবল। রাইট। ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু অনেক বেশি। জি। 10 বছর, এটা ওয়ারেন্টি হচ্ছে কিন্তু 10 বছর, মোট 10 বছর সার্ভিস 1 বছর। 12 কেজিটা মার্কেট হচ্ছে ভাইয়া 49,900 টাকা, দাম পড়বে মাত্র 43,500 টাকা। 43,500 টাকা 12 কেজি। জি। 4 স্টার রেটিং প্রাপ্ত। আচ্ছা, 12 কেজিটা 4 স্টার কেন ভাইয়া? 12 কেজিটা যে আপনার পিসিবি বোর্ডটা আছে, এটা হচ্ছে আপনার বিদ্যুৎটাকে কম করার জন্য, যেহেতু বড় স্পেস। অনেকে ভাবে যে মানে বিগ স্পেস মানে হচ্ছে বিদ্যুৎ বিলটা বেশি না, কিন্তু না, বিগ স্পেস কিন্তু বিদ্যুৎ বিলটা কম না, যার কারণে আমাদের এটা 4 স্টার। ও আচ্ছা, অন্যগুলো কিন্তু 3 স্টার, 12 কেজিটা 4 স্টার। আচ্ছা, আর 1 স্টার হলে কিন্তু ভাই ইনভার্টার হয়ে যেত। রাইট। আচ্ছা, এটাও সেম টু সেম ভাই, বিগ ড্রাম, আপনি কাঁথা অনায়াসি, কম্বল টম্বল এগুলো অনায়াসি ওয়াশ করতে পারবেন। এটাও কিন্তু হাইড্রোলিক দরজা, আপনি দেখতে পাচ্ছেন, এটা অনায়াসি, ভয় নাই যে হাত পাছায় পড়বে, হাত ভেঙে যাবে বা আপনার গ্লাস ভেঙে যাবে, এরকম কোনো ভয় নেই। তো আমাদের এই টপ লোডিং এর সাথে আপনি পেয়ে যাবেন 2টা লিকুইড, টপ লোডিং ফল লোডিং দুইটার সাথে আপনি পেয়ে যাবেন 1 লিটার লিকুইড। বাসায় নিবেন, কোম্পানির লোক যাবে, ইনস্টলেশন করবে, সাথে সাথে ওয়াশ করা শুরু করবেন। আচ্ছা, কোনো প্রবলেম হলে সরাসরি হায়ার বাংলাদেশ আপনাকে সাপোর্ট দিবে। এমন না যে আমি কোনো লোকাল, আমরা এখানে মিক্স প্রোডাক্ট আমি সেল করি, এখানে শুধু আমার হায়ার ছাড়া আমরা আদার্স কোনো প্রোডাক্ট সেল করি না। কোনো সমস্যা হবে হায়ার হটলাইন নাম্বারে ফোন দিবেন, ওরা আপনার বাসায় গিয়ে সার্ভিস দেওয়া হবে, বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন। একটা প্রোডাক্ট কিনবেন, প্রোডাক্ট কেনার পরে বেস্ট সার্ভিসটা আপনি আমাদের এই হায়ার এক্সক্লুসিভ শোরুম থেকে আপনি অবশ্যই পেয়ে যাবেন। ওকে ভাই, আজকের এই ভিডিওতে কোনো ওয়াশিং মেশিনের সাইজ বা কোনো মডেল কি নাই, স্টক নাই, এরকম কোনো কিছু হয়েছে আপনাদের এখানে? আমাদের শুধুমাত্র এখানে ডিসপ্লেতে শুধু 10.5 কেজি আমরা ফল লোডিংটা দিতে পারি না, আমাদের জায়গাটা ছোট হওয়ার কারণে। আর বাকি সবগুলো আছে, সবগুলো মডেলই আছে আমাদের কাছে, সব স্টক अवेलेबल আছে। আচ্ছা, ঠিক আছে। এছাড়া আপনাদের এই শপে আর কি কি প্রোডাক্ট আছে? আচ্ছা, এছাড়া ভাই আপনি আমাদের হায়ার কি ডিসকাউন্ট চলতেছে? আপনি আমাদের ডিপ ফ্রিজ পেয়ে যাবেন। আচ্ছা, ডিপ ফ্রিজ কিন্তু পেয়ে যাবেন, সাইড বাই সাইড পেয়ে যাবেন, রেফ্রিজারেটর, সিঙ্গেল ডোর রেফ্রিজারেটর, এসি পেয়ে যাবেন, গিজার পেয়ে যাবেন, এবং সবথেকে মোস্ট পপুলার আমাদের টিভি এবং এসিটা পেয়ে যাচ্ছেন। ওকে, দেখতে পাচ্ছেন মানে প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট অফার থাকে সব সময়? অবশ্যই সব সময় থাকে। আপনি ওয়াশিং মেশিন এর ভিডিও দেখছেন, আপনার মনে হচ্ছে যে আমি হায়ার একটা এসি নিব, আপনি সবসময় ফোন দিন, ডিসকাউন্ট अवेलेबल। ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলছিলাম রামপুরা হাজিপাড়া হায়ারের অফিসিয়াল শোরুমে। আপনারা জানেন এই শোরুম থেকে প্রত্যেকবার, মানে আমি যতবার ভিডিও করি, আতিক ভাই খুব ধামাকা একটা অফার দেয়, যেটা আপনি হয়তো বা বাংলাদেশের অন্য কোনো অফিসিয়াল শোরুমে এই অফারটা কখনোই পাবেন না। আর অফিসিয়াল শোরুম থেকে প্রোডাক্ট কেনার কিন্তু অনেক ভালো কিছু ফ্যাসিলিটিস আছে, যেগুলো আপনি আসলে জানতে পারবেন বিস্তারিত। বা যারা শপে আসবে, লোকেশন আরেকবার বলে দিবেন। আমাদের লোকেশনটা হচ্ছে হাজিপাড়া, রামপুরা, যমুনা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার নিচে 68/1 আমাদের আউটলেট নেম। আমাদের আউটলেটের সাইনবোর্ডটা হচ্ছে হায়ার। এটা হচ্ছে হায়ারের এক্সক্লুসিভ শোরুম, যেটা হচ্ছে আকলাক ইলেকট্রনিক্স এর আন্ডারে এটা ডিস্ট্রিবিউট করতেছে বা আপনাদেরকে কাস্টমার প্রোডাক্ট বা ডিসকাউন্টটা দিচ্ছে। আচ্ছা, ঠিক আছে। কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে হটলাইন নাম্বারে বা ফোন নাম্বারে আপনি জানালে আমরা আপনাকে রিসিভ করতে পারবো। ওকে, এটা হচ্ছে যে আপনার লোকেশনটা, মানে এই শোরুমের লোকেশনটা আশেপাশে 2টা ব্যাংক আছে, একটা যমুনা আর একটা ব্যাংক এশিয়া। এই 2টা ব্যাংকের মাঝে যে শোরুমটা, আপনারা কিন্তু এখানে আসবেন, অন্যথায় ভুল জায়গায় ভুল লোকেশনে চলে গেলে আপনারা অফারটা পাবেন না। জি। ওকে, আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।